আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো যে প্রবাসীরা যারা বাংলাদেশ থেকে, নেপাল থেকে, বিভিন্ন দেশ থেকে যারা প্রবাসীরা আসে তারা কী ধরনের পরিবেশে থাকে আর কি, তাদের থাকার জায়গা কীরকম। তো এটা হচ্ছে একটা প্রাইভেট এলাকা। তো এটা যেটা ভবনটা নির্মাণ হচ্ছে এটা হচ্ছে একটা রিসর্ট, নিচে শপিং মল হবে। তো এর পাশে হচ্ছে আমাদের রুমগুলা, এগুলা রুমে সবাই খুব ফ্যামিলি নিয়ে থাকে। আর এই পাশে আমাদের কোম্পানি আছে, কোম্পানি থেকে আমাদের রুম হচ্ছে 1 মাইল দূরে। আগে আমরা একটা বিল্ডিংয়ে ছিলাম, 5 তলা একটা বিল্ডিংয়ে ছিলাম, এখন আমাদের রুম চেঞ্জ করা হয়েছে। এটা হচ্ছে একটা আমাদের রুমের সাথে একটা মসজিদ, তো মসজিদটা ভিতরে না যায়। তো এটা আমাদের রুমে যাওয়ার দরজা আর কি, দরজা সবসময় লক থাকে। তো আজকে খোলা আছে কারণ ভিতরে গাড়ি গেছিল। এটা সিকিউরিটি রুম। তো এগুলাই হচ্ছে রুম। একটা রুমের মধ্যে 5টা, একটা এরকম ফ্লোরের মধ্যে 5টা থেকে 6টা আছে, রুম আছে। এক রুমে 2 থেকে 3 জন, কোনোটা 4 জন, কোনোটায় 5 জন এরকমে থাকে। তো এগুলো সবই রুম। এখানে নেপালি, বাঙালি, মায়ানমার, ফিলিপাইন সবাই থাকে। এই তো ভাই। তো আমি যাচ্ছি আমার রুমের ভিতর দেখাবো। সব রুম একই সিস্টেম, একই স্টাইল। তো আমি আমার রুমের ভিতরটা দেখাবো। আমার রুম হচ্ছে ওই পাশে। তো আমাদের কোম্পানির কিছু লোক এই রুমে থাকে। এইটাতে পরিবেশ মোটামুটি সুন্দর আছে মাশাআল্লাহ। কিছু আমাদের কোম্পানিরই এক অংশ এই রুমে থাকে। তো এইটা হচ্ছে আমাদের রুম 21 21, 21 বাংলায় বলে 21, মালয় বলে 21। তো এই রুমটা আমাদের। এগুলা হচ্ছে আমাদের সাইকেল, সবাই সাইকেল রাখছে এখানে। এই যে এটা আমার সাইকেল। আর এটা আমাদের রুম। এই যে আমাদের কলার গাছ আছে, কলা ধরছে। ওই পাশে আমরা আরও অনেক কিছু আবাদ করছি, সাদনা গাছ, বিভিন্ন গাছ লাগাইছি ওই অপর পাশে। তো আমি এখন ভিতরে দেখাবো ভিতরে কীরকম। যারা মালয়েশিয়ায় আসতে চান তারা দেখবেন। এই যে আমাদের 2 টিকটকার ভাই, এরা সবাই টিকটক করেন, টিকটক নিয়ে ব্যস্ত থাকে, টিকটক করে। তো এটা হচ্ছে আমাদের জিম করার যেগুলা জিনিস লাগে আর কি, জিম করা হয়, কেউ কেউ জিম করে, সবাই রান্না করে খায়। তো তো ভিতরে এইটা হচ্ছে একটা রুম, এইটা একটা রুম, এই পাশে একটা, এটা একটা ফ্রিজ, এখানে রান্না জিনিসপাতি রাখে। এইটা হচ্ছে একটা রুম। এই রুমে 5 জন আছে, এই রুমে 3-4 জন আছে। এটা একটা হচ্ছে রুম। এই রুমে থাকে 2 জন, ও একজন, একজন। তো এটা আমাদের ভিতরের অবস্থা। এটা হচ্ছে আমার ফ্রিজ, আর পানি সব কিনে খেতে হয়। এটা হচ্ছে পানি। আর আমার রুমটা হচ্ছে এইটা। ওই পাশের রুমে অ্যাটাচ টয়লেট আছে, আর আমাদের রুমের টয়লেটটা হচ্ছে এটা। এটা আমাদের গোসলখানা। আর
এই ওয়াশরুম বাদেও পাশে অন্য অন্য ওয়াশরুম আছে। আর এইটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে আমার বেড, এটা আমার রুম, এইটা হচ্ছে আমার রুম, এইটা হচ্ছে আমার রুম। এই রুমে আমি থাকি, এই পাশে আরেকজন থাকে, আর উপরে থাকে শহীদুল, আমার ফ্রেন্ড। আর এটা হচ্ছে লকার, লকারের মধ্যে বিভিন্ন জিনিসপাতি রাখা হয়। এই যে এগুলো হচ্ছে একজনের একটা করে লকার, তবে আমার লকার হচ্ছে 2টা, কারণ এখানে 4টা লকার আছে। তো এইরকম পরিবেশে আর কি, যারা মালয়েশিয়া আসে সবাই এইরকম পরিবেশে থাকতে হয়। আর এই পাশে আরও কিছু টয়লেট আছে, যারা সবাই ইউজ করতে পারে টয়লেটগুলো। এখানে এখানে ওয়াশরুম আছে 3টা, টয়লেট আছে, সরি ওয়াশরুম আছে 4টা, টয়লেট আছে 4টা। এই পাশে, ওই পাশে আবার কিচেন রুম আছে অনেক বড়। এই যে এটা আমাদের কিচেন রুম, যারা রান্না করে খায় এখানে ইচ্ছে করলে রান্না করে খাইতে পারবে আর কি। এটাই আমাদের কিচেন রুম। আর এই পাশে যারা কাপড় নাড়ে দেয়, কাপড় নাড়ে দেওয়া যায়। এইটা হচ্ছে এই পাশে, এটা একটা চায়নারা থাকে ফ্যামিলি নিয়ে। তো ওই পাশে একটা কুকুর থাকে, সব সময় ঘেউ ঘেউ করে। তো এই তো দেখালাম আমাদের প্রবাসীরা কিভাবে থাকে। আর এইটা হচ্ছে আমার রুম, আমার বেড, এই আর কি।